আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি সেই আবার ডিস্ট্রিক্ট লিগে। তো এখানে আসার কারণ কিন্তু সবাই জানেন, আর কেন আসছে এটাও কিন্তু বুঝতে পারতেছেন। কারণ শৌখিন মৎস্য শিকারীদের বিশাল আকৃতির মাছ শিকারের সেই ভিডিওটা করার জন্য আসছি। তো এই ভাইটা দেখেন অনেক বিশাল আকৃতির একটা মাছ শিকার করে ফেলেছে, উপরে উঠানোর চেষ্টা চলছে। দেখা যাক কী মাছটা হতে পারে সেটা। তো সবাই সাথে থাকবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই RS ফিশ অ্যান্ড ফিশিং ফেসবুক পেজ লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর প্রত্যেকটা দিন আমি আপনাদের একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তো আমার ভিডিও যদি আপনাদের রেগুলার দেখার ইচ্ছা জাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পাশাপাশি আপনার ধর্মজাল, তারপর টোটা এবং পলো বাইসের ঐতিহ্যবাহী সেই পলো বাইসের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর শৌখিন মৎস্য শিকারীদের মাছের ভিডিও তো পাবেনই, পাশাপাশি আরও কিছু কিছু মজার মজার অরিজিনাল ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দর্শক, আসলে হয়তো আজকে আমার ফোনের ক্যামেরার কোয়ালিটি ভালো না, এই বলে আপনারা অনেকেই আমার ভিডিওগুলো এতটা রেসপন্স করেন না, কিন্তু একটা সময় ভিডিওর কোয়ালিটিটা হাই হবে। তো এটা আশা রাখি আমি। আর প্রত্যেকটা মানুষের জীবনেই ছোট থেকে বড় হওয়া সম্ভব, কারণ আজ আপনি ছোট বলে আপনি হতাশ হবেন তা না, বড় হতে হলেও কিছুটা সময় লাগবে। অতএব সব কিছুরই একটা সময় আছে নির্ধারিত, তো সেই সময় অনুযায়ী কাজ করতে হয়। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, আর সব সময় একটা কথা চিন্তা করবেন যে আপনার অরিজিনাল ভিডিওটা কখনো বানোয়াট কোনো ভিডিও আমার পেজের দ্বারায় সম্ভব হবে না। আর আমি বানোয়াট কোনো কিছু পছন্দ করি না এবং কাউকে দেখাও না। সবসময় রিয়াল ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই RS ফিশ অ্যান্ড ফিশিং ফেসবুক পেজে। তো আগামী শনিবার 21 তারিখ আমি যাচ্ছি সেই টাঙ্গাইলে সখীপুরে একটি হাওরে। তো সেখানে বিশাল বড় একটি লেক, সেখানে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়বে মৎস্য শিকারীদের হাতে। সেই ভিডিওটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, আর কমেন্টের মধ্যে জানাবেন কোথায়, কোন জায়গায়, কোন জেলায় শৌখিন মৎস্য শিকারীগুলা মাছ শিকার করতেছে, কত তারিখে। লোকেশনটা আপনারা আমাদের দেওয়ার চেষ্টা করবেন, আমি সেইখানেই যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ হতে বিরত থাকেন। আর ফুল ভিডিওটি না দেখে কেউ কখনো কোনো কমেন্ট করবেন না, দেখতে থাকেন। পানিতে এবার নেমে গেছে, কারণ মাছটা ধরার উদ্দেশ্য করেই, কিন্তু দেখেন মাছটা কিন্তু ধরেও ফেলেছে। কী মাছ হয়তো বা আমার জানা নেই, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না কী মাছ সেটা। দেখা যাক কী মাছ এটা। ও মাই গড, এত পরিশ্রম করেও অবশেষে ফল পেলাম 0। এটা হচ্ছে ব্ল্যাক কাপ, না না সরি ভাইয়া, এটা হচ্ছে আপনার সিলভার মাছ, ব্রিগেড যেটাকে বলা হয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবসময় সত্যের পথে থাকবেন। আল্লাহ হাফেজ।